নমস্কার বন্ধুরা, আমি সুকল্পা। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আবার চলে এসেছি একটা নতুন ফোনের আনবক্সিং ভিডিও নিয়ে। আজকে আমি আনবক্স করে দেখাবো ইনফিনিক্স GT10 প্রো। ভারতীয় বাজারে এই ফোনটা 20,000 টাকার মধ্যে লঞ্চ হয়েছে দুর্দান্ত কিছু স্পেসিফিকেশনের সঙ্গে। বিশেষ করে গেমারদের কিন্তু টার্গেট করে এই ফোনটা বানানো হয়েছে। তো চলুন ফোনটা আনবক্স করে দেখা যাক। তো এই হলো ইনফিনিক্স GT10 প্রোর বক্স। ফ্রন্টেই দেখতে পাচ্ছেন GT10 প্রো বড় করে লেখা আছে। পিছনের দিকে ফোনের স্পেসিফিকেশন দেওয়া হয়েছে। আপনারা চাইলে ভিডিওটা পজ করে স্পেসিফিকেশনগুলো পড়ে নিতে পারেন। বক্সের মধ্যে এরকম একটা ল্যাচ দেওয়া হয়েছে, আর এটা টানলেই ভেতর থেকে আরও একটা বক্স বেরিয়ে পড়বে। এর মধ্যে দেখতে পাচ্ছি আরও একটা এনভেলপ রয়েছে। এর মধ্যে দেখছি একটা সিম ইজেক্টর পিন আছে, ইউজার ম্যানুয়াল আছে, টিপিউ কেস আছে, কিছু স্টিকার আছে, আর রয়েছে একটা টেম্পার্ড গ্লাস। আর একটা রয়েছে টেম্পার্ড গ্লাস অ্যাপ্লিকেশন কিট। এরপরেই দেখতে পাচ্ছেন ইনফিনিক্স GT10 প্রো রয়েছে। তো এই হলো ইনফিনিক্স GT10 প্রো, দেখতেই পাচ্ছেন। পিছনের ডিজাইনটা বেশ ইউনিক ধরনের। ফোনটা স্টার্ট করে সাইডে রেখে দিয়ে এটাকে আবার পরে দেখছি। এরপরে বক্সে রয়েছে 45 ওয়াটের একটা চার্জার আর একটা USB A to C কেবল। কেবলটা অরেঞ্জ কালারের জন্য বেশ কিন্তু সুন্দর দেখতে লাগছে। তাছাড়াও কেবলটা কিন্তু রাইট অ্যাঙ্গেল কেবল। গেমিং এর সময় চার্জ করতে করতে গেমিং খেললেও কোনো রকম কোনো অসুবিধা হয় না। সাধারণত অন্যান্য ফোনের বক্স থেকে ফোনটা বার করে নিলে বক্সের কোনো কাজ থাকে না, তবে এই ফোনের বক্সটাকে কিন্তু চার্জিং ডক এবং স্পিকার হিসাবে কিন্তু ব্যবহার করতে পারবেন। এই এনভেলপের ওপর গাইড দেওয়া হয়েছে কিভাবে বক্সটাকে আপনি চার্জিং ডক এবং স্পিকার হিসাবে ব্যবহার করতে পারবেন। তো এই ছিল বন্ধুরা ইনফিনিক্স GT10 প্রোর আনবক্সিং। সবার প্রথমে ফোনটার একটা ফিজিক্যাল ওভারভিউ দিয়ে দিই। ফোনটার রাইট সাইডে রয়েছে পাওয়ার বাটন এবং ভলিউম বাটন। লেফট সাইডে রয়েছে সিম ট্রে। এই সিম ট্রেতে রয়েছে ট্রিপল সিম স্লট। এখানে দুটো সিম এবং একটা মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন। টপে রয়েছে সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক এবং সেকেন্ডারি স্পিকার। তলায় রয়েছে 3.5 mm জ্যাক, মাইক, টাইপ সি পোর্ট এবং স্পিকার। পিছনের দিকে রয়েছে ট্রিপল ক্যামেরা সেটআপ, আর ফ্ল্যাশের ঠিক পাশে রয়েছে একটা লাইটিং সিস্টেম। ফ্রন্টের দিকে রয়েছে 6.7 ইঞ্চের একটা ডিসপ্লে, আর উপরের দিকে 5 হোলের মধ্যে ক্যামেরা রয়েছে। তো এই হলো ইনফিনিক্স GT10 প্রো। এর ব্যাক ডিজাইনটা দেখতে পাচ্ছেন একদম নতুন এবং রিফ্রেশিং ডিজাইন নিয়ে বাজারে এসেছে। এই বাজেটে আর 4-5টা ফোনের মতো কিন্তু এর ডিজাইন নয়। পিছনটা অনেকটা ট্রান্সপারেন্ট ডিজাইন দেওয়ার চেষ্টা করা হয়েছে। নাথিং ফোনের থেকে বেশ কিছুটা ইন্সপায়ার বলে মনে হচ্ছে আমার। এই ফোনে দুটো কালার রয়েছে, একটা সিলভার এবং ব্ল্যাক। আমার কাছে যে কালারটা রয়েছে সেটা হলো সিলভার, এবং এর মধ্যে দেখুন সাদা রঙের স্ট্রাইপ দেওয়া রয়েছে, যেটা কিন্তু রোদে পড়লে পিঙ্ক কালারের হয়ে যায়। আর ব্ল্যাক কালারের যে ফোনটা আছে সেটার মধ্যে কিন্তু অরেঞ্জ স্ট্রাইপ দেওয়া হয়েছে, সেটা কিন্তু রোদ পড়লে কোনো রকম চেঞ্জেস আসে না। এছাড়াও ক্যামেরা এবং ফ্ল্যাশ লাইটের পাশে কিছু লাইট দেওয়া হয়েছে, সেগুলো কিন্তু নোটিফিকেশন আসলে বা কল আসলে বা সুইচ অন করলে ব্লিঙ্ক করে। তবে কিন্তু এই ব্যাক ডিজাইনটা প্লাস্টিকের তৈরি, এবং সাইডের ফ্রেমগুলোও দেখতে পাচ্ছেন, এগুলোও কিন্তু প্লাস্টিকের। এই বাজেটে নতুন ধরনের ডিজাইনের এই ফোনটা অনেকেরই কিন্তু এই ডিজাইনটা ভালো লাগতে পারে, আবার অনেকের ভালো নাও লাগতে পারে। আমার তবে ডিজাইনটা বেশ ভালোই লেগেছে। ফোনটির ফ্রন্ট সাইডে রয়েছে একটা 6.7 ইঞ্চের ডিসপ্লে। এই ডিসপ্লেটা কিন্তু অ্যামোলেড এবং 120 হার্টজের রিফ্রেশ রেটকে সাপোর্ট করে। 10 বিট কালার এবং HDR সাপোর্টও রয়েছে এই ডিসপ্লেতে। এই ডিসপ্লেটার চারিদিকে বেজেলগুলো একদম কিন্তু সমান ধরনের, যার জন্য দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে আর একটা প্রিমিয়াম লুকস চলে আসছে। অ্যামোলেড ডিসপ্লে হওয়ার জন্য কালারগুলো খুবই সুন্দর লাগে। যে কোনো ধরনের ইউটিউব ভিডিও বা মুভি এনজয় করতে কোনো রকম কিন্তু কোনো অসুবিধা হয় না। এই ফোনের ডিসপ্লেতে রয়েছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, আর যেটা কিন্তু খুব ভালোভাবেই কাজ করছে। পারফরমেন্সের কথা যদি বলা হয়, এই ফোনে রয়েছে মিডিয়াটেকের ডায়মন্ডসিটি 8050 প্রসেসর। এই বাজেটে কিন্তু এটা সেরা প্রসেসর বলা চলে, কারণ এই বাজেটে অন্যান্য ফোনে এরকম প্রসেসর দেওয়া হয় না। তাছাড়া এই বাজেটে এই ফোনে একটাই ভেরিয়েন্ট লঞ্চ হয়েছে, সেটা হলো 8GB র্যাম এবং 256GB স্টোরেজ। এই ফোনটাতে যে কোনো টাস্ক খুব ভালোভাবে করতে পারবেন।
সেটা নর্মাল টাস্কই হোক বা গেমিংই হোক, সেটা কিন্তু খুব ভালোভাবে আপনি করতে পারবেন। তবে গেমারদের জন্য মূল টার্গেট করে কিন্তু এই ফোনটা বানানো হয়েছে, তাই বেশ ভালো লেভেলে গেমিং কিন্তু এই ফোনে করতে পারবেন। 8 জিবি র্যাম থাকার জন্য মাল্টিটাস্কিংও খুব ভালোভাবে করতে পারবেন, কোনো রকম কোনো অসুবিধা হবে না। ফোনটার মধ্যে যে ইউআই রয়েছে সেটা হলো ইনফিনিক্সের XOS 13, যেটা কিন্তু অ্যান্ড্রয়েড 13-এর ওপর বেস করে বানানো হয়েছে। ইনফিনিক্সের ফোনগুলোতে সাধারণত ব্লোটওয়্যার প্রচুর আসতো, কিন্তু এই ফোনটাতে কিন্তু কোনো রকম ব্লোটওয়্যার ছাড়াই লঞ্চ হয়েছে, যার জন্য ইউআইটা পুরো ক্লিন হয়ে গেছে। আর এই ব্যাপারটা আমার খুব ভালো লেগেছে। শুধুমাত্র ক্লিন ইউআই নয়, বেশ কিছু ইউজফুল ফিচার্সও রয়েছে এই ফোনের মধ্যে, যেমন কল রেকর্ডিং, ডুয়াল অ্যাপ লক, এছাড়া হোয়াটসঅ্যাপের বিভিন্ন রকম ফিচার্স, যেমন হোয়াটসঅ্যাপের কল রেকর্ডিং, হোয়াটসঅ্যাপের স্ট্যাটাস সেভ করে রাখা, এছাড়াও আরো অনেক ফিচার্স আছে। এই ফোনটার মধ্যে কিন্তু রয়েছে ডুয়াল স্টিরিও স্পিকার, যার থেকে কিন্তু গেমিং এর সময় ভালো সাউন্ড পাবেন। এছাড়াও নর্মাল ভিডিও দেখেন বা মিউজিক শোনেন, সেক্ষেত্রেও কিন্তু ভালো সাউন্ড পাবেন। এই ফোনের পিছনে দেওয়া হয়েছে ট্রিপল ক্যামেরা সেটআপ, যেটা মেন সেন্সর সেটা হলো 108 মেগাপিক্সেলের, আর বাকি দুটোর মধ্যে রয়েছে একটা 2 মেগাপিক্সেলের ডেপথ সেন্সর আর একটা 2 মেগাপিক্সেলের ম্যাক্রো ক্যামেরা। ফ্রন্টে রয়েছে 32 মেগাপিক্সেলের একটা সেলফি ক্যামেরা। ডে লাইটে ফটোগুলো বেশ কালারফুল আসছিল, তবে ফটোগুলোতে হালকা ডিটেল একটু কম মনে হয়েছে। লো লাইটে ফটোগুলো আরো একটু ইমপ্রুভ হতে পারত, তবে পোর্ট্রেট ফটোগুলো বেশ ভালোই উঠছিল। 32 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা দিয়ে বেশ ভালোই সেলফি আসছিল। সেলফিগুলোতে ডিটেলস বেশ ভালো ছিল এবং হালকা বিউটিফিকেশনও অ্যাপ্লাই ছিল, যার জন্য ওভারঅল খুব ভালো দেখতে লাগছিল। এই ফোন দিয়ে ম্যাক্সিমাম 4K ভিডিও রেকর্ড করতে পারবেন, কিন্তু 4K তে কোনো রকম স্টেবিলাইজেশন নেই। 1080p 30fps এ ভিডিও করলে স্টেবিলাইজেশন হবে। এই ফোনটাতে রয়েছে 5000 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি, আর সাথে 45 ওয়াটের ফাস্ট চার্জার বক্সেই পেয়ে যাবেন। নর্মাল ইউজে একদিনে বেশি ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, তবে গেমিং করলে সেক্ষেত্রে একদিন পুরোপুরি হয়তো চলতে পারে। এই ফোনে বাইপাস চার্জিং এর অপশনও রয়েছে, সেই জন্য গেমিং এর সময় চার্জ করলে ব্যাটারিতে চার্জ না হয়ে ডিরেক্ট পাওয়ারে কিন্তু আপনি গেম খেলতে পারবেন। আর এর ফলে কিন্তু ফোন হিটও করে না এবং ব্যাটারির লাইফও বাড়ে। 45 ওয়াটের ফাস্ট চার্জার দিয়ে 1 ঘন্টা 20-25 মিনিটের মধ্যে কিন্তু ফোনটা ফুল চার্জ আপনি করে নিতে পারেন। তো মোটের ওপর এই ছিল ইনফিনিক্স GT 10 Pro। 20,000 টাকার বাজেটে অসাধারণ পারফরমেন্স, খুব সুন্দর একটা লুক এবং খুব সুন্দর ডিসপ্লে এবং ডিসেন্ট ক্যামেরা এই ফোনটাতে কিন্তু পেয়ে যাবেন। মোটের ওপর খুব ভালোই একটা প্যাকেজ, ম্যাক্সিমাম লোকের ক্রাইটেরিয়াকে কিন্তু এই ফোনটা ফুলফিল করতে পারবে। তো আশা করি বন্ধুরা ভিডিওটি ভালো লেগেছে, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন এবং অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে বন্ধুরা আবার আগামী ভিডিওতে একটা নতুন ফোনের সাথে।